হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফাতেমাতুজ জোহরা বলছি ইউকে থেকে। আজকের ব্লগটিতে থাকবে লন্ডনের একটি বিয়ে বাড়ি নিয়ে। কথা না বাড়িয়ে ঝটপট শুরু করা যাক। সেদিন সকালবেলা কাজ ছিল, কাজে যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গিয়েছি। আর মুন দেখে সারপ্রাইজ হয়ে গিয়েছি। সেদিন ফুল মুন ছিল। তো এত সুন্দর, এর জন্য আপনাদের জন্য একটু ছবি আর রেকর্ড করে রেখেছি। ছবিতে যদিও মুন দেখে মনে হচ্ছে যেন এটা আর কি সূর্যের মতো দেখা যাচ্ছে। তো কাজে গিয়ে আর ব্লগ করা হয়নি। তারপরে বাসায় চলে এসেছি, বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি আর কি। তো আমার ছেলে আমাকে দেখে দেখবেন যে আমার পকেট চেক করে আর কি, আমার পকেটে চকলেট Yasin, আছে নাকি। সো সুইট। Baba. Mama. Mama, কেমন আছো তুমি? মা, কেমন আছো তুমি? কেমন আছো তুমি? মা পকেট চেক করে। পকেটে কি? পকেটে কি? আর তারপরে ইয়াসিনকে একটু প্লে করতে দিলাম। ওখানে দেখি আমার বাসার নেইবাররা প্লে করছে, ওদের নেইবারের কিডসরা প্লে করছে, তো ইয়াসিনকে একটু প্লে করতে দিলাম। Oh no, he's picking it up again. No, do it. Or you can be, or you can be, or you can be like this. That's not a bad idea. That's a bad idea. Do it like this. That. Like that. Up, down. তারপরে বাসায় এসে সারপ্রাইজ হয়ে গিয়েছি, দেখি যে একটা পার্সেল। কিসের পার্সেল? তো আমার হাজবেন্ড বলল যে আমার জন্য একটা কফি মেশিন অর্ডার করেছে। তো ভালোই লাগলো। থ্যাংক ইউ তোমাকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। তো আপনাদের সাথে কফি মেশিনটার রিভিউ শেয়ার করব। আহ, এটা হচ্ছে গিয়ে বসের ব্র্যান্ড হচ্ছে বস, এবং টেসিমোর সাথে ওরা কম্বাইন করে এটা মেক করেছে। তো গুড অফার ছিল আর কি, সেল চলছে। এখন জানি না এখনো আছে কিনা। আমার কাছে ভালোই লেগেছে, বাট টু বি অনেস্ট এখানে হচ্ছে কফির পট দিতে হয়, এমনি আমরা যে নর্মাল কফি ইউজ করি সেটা ইউজ করা যায় না। সেই পটগুলা ভালোই এক্সপেন্সিভ। তো এখানে আমি আপনাদের সাথে কফি মেক করা দেখাচ্ছি। বাইরে যারা থাকে তারা সবার বাসায় আছে, ম্যাক্সিমাম মানুষই ইউজ করে, যেহেতু আর কি ইজি এটা দিয়ে কফি বানানো। তো এখানে হচ্ছে আমি একটু হট ওয়াটার নিয়ে নিয়েছি, এটা না নিলেও হয়। আর এখন হচ্ছে কফির যে পটটা সেটা দিয়ে দিয়েছি। আমি ক্যাপুচিনো বানাচ্ছি। তো ফার্স্টে হচ্ছে এখানে দুই ধরনের পট থাকবে, একটা কফির জন্য আর একটা হচ্ছে মিল্ক যেটা অথবা ক্রিম যেটা সেটার জন্য। তো এই যে ক্যাপুচিনোটা তো একটু ফেনা ফেনা হয় আর কি। তো বাঙাল বাংলা ভাষায় যেটাকে বলে ফেনা ফেনা আর কি, বা একটু ফোম হয়। তো অনেক সুন্দর করে ফোমটা হয়েছে। আর তারপরে এই কফির পটটা চেঞ্জ করে আপনার হচ্ছে ক্রিমের যে পটটা আছে সেটা দিয়ে দিতে হবে।
1/3 টিস্পুনের মতো হবে ব্রাউন সুগার দিয়ে দিয়েছি। সুগার ছাড়া খেলে তো আরো ভালো, ট্রাই করি সুগারটা অ্যাভয়েড করার জন্য। তো ইট ওয়াজ সো নাইস, আমার কাছে তো ভালোই লেগেছে। তারপরে ছেলেকে গোসল করাতে নিয়ে গিয়েছি, তাড়াতাড়ি গোসল করি, রেডি হয়ে যেতে হবে যেহেতু হাতে আসলে টাইম ছিল না, কারণ হচ্ছে বিয়ে বাড়িতে গিয়ে ওখান থেকে ঘুরে এসে আমার হাজবেন্ড আবার কাজে যাবে। তো সানডে হলে যা হয় আর কি, সানডেতে আমারও কাজ থাকে, আমার হাজবেন্ডেরও কাজ থাকে, তো তাড়াহুড়া করছিলাম। তো এই তো রেডি হয়ে গিয়েছি, রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আর হচ্ছে ইয়াসিনকে লাঞ্চ করাই নাই যাতে বিয়ে বাড়িতে গিয়ে খায়। তো এর জন্য ওর একটু মুডটা অফ ছিল। কারণ হচ্ছে ভালোই টাইম হয়ে গিয়েছিল। আই থিঙ্ক উই অ্যাকচুয়ালি ওয়েন্ট দেয়ার, আই থিঙ্ক ইটস 2:30. সো নর্মালি ইয়াসিন হচ্ছে 1টার মধ্যে লাঞ্চ করে ফেলে। কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি। আহ আর অনেকদিন পরে আমার বিয়েতে আমার শ্বশুর বাড়ি থেকে যেই চুড়টা দিয়েছে সেটা পরেছি, খুব ভালো লাগছিল, বারবার দেখছিলাম আর কি নিজে। আর আমি আজকে যে আউটফিটটা পরেছি এটা কিন্তু আমাকে আমার ভাবি গিফট করেছে। থ্যাংক ইউ ফর বিউটিফুল থ্রি পিস। আমার নিজের কাছে অনেক ভালো লাগছিল। আই লাভ এশিয়ান ড্রেস, কিন্তু আসলে সুযোগ হয় না পরার, কোনো অকেশন থাকলে পরা হয়, যেহেতু এক হচ্ছে ঠান্ডার দেশ, তার মধ্যে হচ্ছে গিয়ে আর কি লাইফস্টাইল যেমন কাজ করতে হয়, তো আসলে কনভিনিয়েন্স না শাড়ি অথবা থ্রি পিস পরে কাজগুলো করা, এর জন্য ওয়েস্টার্নই পড়তে হয়, কিছু করার নাই, বাট আই লাভ এশিয়ান ড্রেস। তো আমার দুষ্ট পুটু তো কমিউনিটি সেন্টারে এসে দুষ্টামি শুরু করে দিয়েছে, অ্যান্ড ইট ওয়াজ সো বিউটিফুল, সো ওয়েল ডেকোরেটেড, অ্যান্ড তাদের রুচি খুবই সুন্দর। আমি যদিও বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ হচ্ছে বুঝেনি তো, অপরিচিত অনেক মানুষ থাকে, সবাই কমফোর্টেবল ফিল করে না যখন দেখে যে ভিডিও করছে এরকমের জন্য, বাট ইট ওয়াজ সো নাইস। কিছু পিকচার তুলে নিয়েছি। কনেকে খুবই সুন্দর লাগছিল, বাট আই ডিডন্ট টেক এনি ক্লোজ আপ ক্লিপ, বাট শি ইজ সো প্রিটি, অ্যান্ড both of them are so young. God bless them. I think এটা ভালো আর্লি বিয়ে করে ফেলা for both boy and girl, but obviously you need to be financially stable. সংসার যাতে চালাতে পারে এরকম ক্যাপাসিটি থাকলে সন্তানদেরকে বিয়ে দিয়ে দেওয়া উচিত, আই থিঙ্ক। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার ছেলেকেও তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়ার। তো এই তো আর কি। আর ফুড মেনুতে ছিল, স্টার্টারে ছিল হচ্ছে টার্কিশ কাবাব ছিল, সিঙ্গারা ছিল, সালাদ ছিল। ফুড ওয়াজ সো টেস্টি, ডিফারেন্ট আর কি, বাংলাদেশের সাথে মিল নাই। অ্যান্ড মেইন কোর্সে ছিল হচ্ছে বিফ ছিল, চিকেন ছিল, ডাল ছিল, 2 টাইপস অফ পোলাও ছিল, আর হচ্ছে একটা ভেজিটেবল ছিল, আর সাথে মনে হয় নানও ছিল। আর ডেজার্টের মধ্যে ছিল হচ্ছে একটা ক্ষীর টাইপের একটা ডেজার্ট ছিল। তো ইট ওয়াজ লাইট ফুড অ্যান্ড টেস্টি। আজ এ পর্যন্তই তাহলে। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে আর আপনি যদি আমার ভিডিও দেখে থাকেন, তাহলে কেন নয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসেন। আর আপনি যদি অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য রইলো অনেক অনেক দোয়া আর ভালোবাসা। সবাই অনেক ভালো থাকবেন। তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।